দ্বৈতচ্ছন্দ সুরসভার অভিশাপে গন্ধর্বের দেহশ্রী হল বিকৃত। অরুণেশ্বর নামে তার জন্ম হল গান্ধার রাজগৃহে। মধুশ্রী ইন্দ্রাণীর পাদপীঠে মাথা রেখে পড়ে রইল, বললে, ঘটিও না বিচ্ছেদ দেবী, গতি হোক আমাদের একই লোকে, একই দুঃখ ভোগে, একই অবমাননায়। শচী সকরুণ দৃষ্টিতে ইন্দ্রের পানে তাকালেন। ইন্দ্র বললেন, তথাস্তু, যাও মর্তে, সেখানে দুঃখ পাবে, দুঃখ দেবে, সেই দুঃখে ছন্দোৎপাদন অপরাধের ক্ষয়।
রূপশ্রী জন্ম নিল মদ্র রাজকুলে, নাম নিল কমলিকা। স্বর্গলোক থেকে যে আত্মবিস্মৃত বিরহ মিলন সঙ্গে এনেছে অরুণেশ্বর, যৌবনে তার তাপ উঠল প্রবল হয়ে। জাগরণে যাইবি ভাবরে, আখি হতে ঘুমিল হরি, কে নিল হরি, মুরি মুরি। জাগরণে যাইবি ভাবরে, যারো লাগি ফিরি একা একা, আখি পিপাসিত নাহি দেখা। তারি বাঁশি ওগো তারি বাঁশি, তারি বাঁশি বাজিয়া ভরি, মুড়ি মুড়ি। জাগরণে যাইবি ভাবরে, বাড়ি নাহি তবু বাড়ি খালি, কি যে শুনি, কি যে শুনি, তাহাকে বাজানি। এই হিয়া ভরা বেদনাতে, মারি ছলো ছলো আখি পানে, ছায়া দোলে তারি ছায়া দোলে, ছায়া দোলে দিবানিশি ভরি, মুড়ি মুড়ি। জাগরণে যাইবি ভাবরে, আখি হতে ঘুমিল হরি, কে নিল হরি, মুড়ি মুড়ি। জাগরণে যাইবি ভাবরে। কেমন করে কমলিকার ছবি এসে পড়ল গান্ধারে রাজ অন্তঃপুরে। মনে হলো যা হারিয়েছিল এই জন্মের আড়ালে, তাই যেন ফিরে ধরা দিল অপরূপ স্বপ্নরূপে। ছবিখানি দিনের চিন্তা রাতের স্বপ্নের করে আপন ভূমিকা রচনা করলে। তুমি কি কেবল ছবি, শুধু পটে লেখা, ওই যে সুদূর নিহারিকা, যারা করে আছে ভিড় আকাশের নীল, ওই যারা দিন রাত্রি আলো হাতে চলিয়াছে আধারের যাত্রী, গ্রহ তারবি। তুমি কি তাদের মতো সত্য নও? হায় ছবি, তুমি শুধু ছবি, তুমি কি কেবলই ছবি। রাজা লিখলেন চিঠি চিত্ররূপিণীর উদ্দেশ্যে।
চিঠি পৌঁছল রাজকন্যার হাতে। অজানার আহ্বানে তার মন হল উতলা। সখীদের নিয়ে বার করে পড়লেন সেই চিঠি। দে পড়ে দে আমায় তোর হাল, কি কথা আজ লিখেছে সে। দে দে পড়ে দে আমায় তোর হাল, কি কথা আজ লিখেছে সে। দে তার দূরের রানীর পরশমণি, তার দূরের রানীর পরশমণি, রামুক আমার প্রাণে এসে। দে দে পড়ে দে আমায় তোর হাল, কি কথা আজ লিখেছে সে। দে শস্য ক্ষেতের গন্ধ খালি, একলা ঘরে দিশেহারি। শস্য ক্ষেতের গন্ধ খালি, একলা ঘরে দিশেহারি। ক্লান্ত বকুল ক্লান্ত হাওয়া, লাগুক আমার মুক্ত ঘেঁষে। দে দে পড়ে দে আমায় তোর হাল, কি কথা আজ লিখেছে সে। দে গান্ধারের দূত এলো মন্ত্র রাজধানীতে। বিবাহ প্রস্তাব শুনে রাজা বললেন, আমার কন্যার দুর্লভ ভাগ্য। সখীরা রাজকন্যাকে গিয়ে বললেন, বাজিবে সখী বাঁশি বাজিবে, হৃদয় রাজরিবে রাজিবে। বাজিবে সখী বাঁশি বাজিবে, হৃদয় রাজরিবে রাজিবে। বাজিবে সখী বাঁশি বাজিবে। বছর রাশি রাশি কোথা যে যাবে ভাসি, ঘরে রাজহাসি সাজিবে। বাজিবে সখী বাঁশি বাজিবে। নয়নে আঁখি জল করিবে ছলো ছলো, নয়নে আঁখি জল করিবে ছলো ছলো। শুভ বেদনা মনে বাজিবে, মরমে মুরসিয়া বিলাপে যাবে হিয়া। সেই চরণ যুগ রাজিবে। বাজিবে সখী বাঁশি বাজিবে, হৃদয় রাজরিবে রাজিবে। বাজিবে সখী বাঁশি বাজিবে। চৈত্র পূর্ণিমার পূর্ণ তিথিতে শুভ লগ্ন। সেই বিবাহ রাত্রে দূরে একলা বসে রাজার বুকের মধ্যে রক্ত ঢেউ খেলে উঠল। কেবলই তার মনে হতে লাগল, লোকান্তরে তার সঙ্গে এইরকম জ্যোৎস্না রাত্রে সে যেন এক দোলায় তুলেছিল। ভুলে যাওয়ার কুহেলিকার ভিতর থেকে পড়েছে মনে একটা পদ, তার মনে গুঞ্জরিয়া উঠছে, ভুলো না, ভুলো না, ভুলো না। সেদিন দুজনে দুলেছিল বনে, ফুল ডোরে বাঁধা
বস্ত্রের পৃষ্ঠে রত্নাসনে রাজার প্রতিনিধি হয়ে এলো অরুণেশ্বরের বক্ষ বিহারিণী বীণা। রাজার বস্ত্র আহ্বান সঙ্গে করে সখীরা দূরদৃষ্ট বন্ধু আবাহন গান গাইবে। অন্তঃপুরিকারা বীণাখানিকে বরণ করে নিয়ে এলো বিবাহের আসরে। বীণার সঙ্গে রাজকুমারীর মালা বদল হলো। সখীরা এই বীণা সুন্দরকে উৎসর্গ করে গাবে। বধূ পতির গৃহে যাবার সময় সখীরা সুন্দরকে প্রণাম করে